তো আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে 24 আওয়ার্স গ্রিন কালার ফুড চ্যালেঞ্জ। মানে আজ আমরা সারাদিন শুধু সবুজ কালারের ফুডই খাবো, সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ থেকে শুরু করে ডিনার অবধি। Hey guys, I'm Subhankar. I'm Swarnali. Welcome back to another video. তো দেখতে পাচ্ছ আমরা দুজনে সেম কালারের ড্রেস আপ করেছি, মানে দুজনেই গ্রিন, জাস্ট বিকজ অফ আজকে আমাদের ভিডিওটা হতে চলেছে গ্রিন ফুড চ্যালেঞ্জ। মানে বেসিক্যালি 24 আওয়ার্স বা আজকে যাই খাবো আমরা গ্রিন ফুডের উপরেই খাবো। তার জন্য আমি আবার স্পেশালি গ্রিন কালারের নেল পলিশ পরেছি, জাস্ট বিকজ অফ গ্রিন ফুড চ্যালেঞ্জ হচ্ছে বলে। বলেন কি? শুরু করো প্রোগ্রাম। ফাইনালি আমাদের সামনে এখন চলে এসেছে ফার্স্ট ডিশ আমাদের কড়াইশুঁটির কচুরি। তো চলো এবার খেয়ে দেখি। জানি না ঘরে হয়েছে কিভাবে কতটা গ্রিন কালার এসেছে। না, ভালোই এসেছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের সামনে চলে এসেছে কড়াইশুঁটির কচুরি। আর আমরা ব্রেকফাস্টের জন্য এই কড়াইশুঁটির কচুরিটাকে সিলেক্ট করেছি, কারণ কড়াইশুঁটির কচুরির ভেতরটা কিন্তু গ্রিন কালারেরই হয়। আর এটা ঘরেই বানানো হয়েছে, কারণ আমরা বাইরে খুঁজে কড়াইশুঁটির কচুরি পাইনি। আর এটা রেসিপি তোমরা দেখতেই পাচ্ছ যেমনভাবে সিম্পলি তৈরি করা হয়। আর জাস্ট ওয়েট করতে পারছি না কতক্ষণে খাবো। আর এটার পুরো রেসিপি পেটুক রেসিপি চ্যানেলে পেয়ে যাবে। আরে হয়েছে খাতো। তো এখন তো শুধু আমরা ব্রেকফাস্ট করলাম কচুরি দিয়ে, বাট এখনো আরো অনেক গ্রিন ফুড বাকি আছে আমাদের খাওয়া। 24 আওয়ার্স গ্রিন ফুডই খাবো আমরা। এক্স্যাক্টলি। তো তোমরা দেখতে পাবো যে আমরা কি কি গ্রিন ফুড ট্রাই করতে পারি। ওকে, তো এবার যাওয়া যাক নেক্সট আইটেমের দিকে। নেক্সট। আর তারপরে আমি নিয়ে নিয়েছিলাম আমড়া মাখা, যেটা কিনা গ্রিন কালারই হয়, বাট কাসুন্দি দিয়েছিলাম বলে হলুদ লাগছিল, বাট খেতে কিন্তু সেই ছিল। তো গাইস, এটা এখন আমড়া মাখা খাচ্ছি। আর তারপরে আমরা লাঞ্চের জন্য চলে গেছিলাম হচ্ছে লিওন্সে গ্রিন কালারের মোমো খেতে। আর লিওন্সের ব্যাপারে তো তোমরা জানোই যে এখানে প্রথম গ্রিন কালারের মোমো ফার্স্ট শুরু হয়েছিল। আর এটার আগেও ট্রাই করেছিলাম, আর এটার টেস্ট কিন্তু অ্যাভারেজই ছিল। তো দেখি এখন খেয়ে কেমন হয়েছে। আর ওয়েট করতে পারছিলাম না কতক্ষণে ট্রাই করব। অ্যান্ড তারপরে ফাইনালি ট্রাই করলাম, আর মোমো তো বেশ ভালোই লাগে, আর এটা বেশ ভালোই ছিল। আর তারপরে শুভঙ্করও ট্রাই করলো, ওর গ্রিন চাটনি দিয়ে বেশি ভালো লাগে খেতে। আর অবভিয়াসলি বেশ ভালোই ছিল, কোনো কথা হবে না। আর আমরা লাঞ্চের পরে নিয়ে নিয়েছিলাম দুটোই গ্রিন কালারের আইসক্রিম, যেটা ছিল কিনা আম পানার, বাট এটা খেতে অসাধারণ ছিল। আর যাই বলো, এই গরমে কিন্তু আইসক্রিমটা হেভি লাগছিল। আর তার পাশাপাশি দোকানেও দেখলাম যে একটা গন্ধরাজ পেস্ট্রি, বাট যেটা দেখতে পুরো সবুজ আর খেতে বলতে গেলে ঠিকঠাক, মানে নতুনত্ব তো, মানে গন্ধরাজ ফ্লেভার ছিল। বাট ট্রাস্ট মি অতটা ভালো লাগেনি, বাট ও ট্রাই করলো, ওর নাকি ভালো লেগেছে। আর তারপরে আমরা চলে গেছিলাম স্ন্যাক্সের জন্য দেশি ফুডিতে, কারণ এখানে গ্রিন কালারের গন্ধরাজ রোল পাওয়া যায়। আর আমরা নিয়ে নিয়েছিলাম ওখানে এগ রোলটা। আর এটাও কিন্তু এক টাইমে খুবই ট্রেন্ডিং ছিল, বাট এখন অতটা ট্রেন্ডিং না। তো এবার ট্রাই করে দেখা যাক কেমন টেস্টটা। তো আমাদের সামনে এখন চলে এসেছে গন্ধরাজ রোল, সেটাও কিনা গ্রিন। তো আর এই ফার্স্ট টাইম গন্ধরাজ রোলটা ট্রাই করলাম, যেটা খেতে কিন্তু নর্মাল রোলের মতনই ছিল। আর গন্ধরাজ স্মেলটাও বেশ ছিল না, মানে নর্মাল ঠিকঠাক। অ্যান্ড তারপরে শুভঙ্কর ট্রাই করলো, ওরও ফার্স্ট টাইম, ওর ঠিকঠাকই লেগেছে। এটা এভারেজ নরমাল, যেমন জাস্ট কালারটা গ্রিন, আর একটু লেবু লেবু ভাব আছে, বাট গন্ধরাজও কিছু নেই, নরমাল। আর তারপরে এই গরমের মধ্যে এত হাবিজাবি খেয়ে আমরা নিয়ে নিয়েছিলাম গ্রিন কালারের মজিতো। আর এটা জাস্ট অসাধারণ ছিল, রিফ্রেশিং এর জন্য বেস্ট। আর এই গরমে এই টাইমে এটা বেস্ট, ম্যাচ হয়ে গেছে গ্রিন জেল। অ্যান্ড তারপর আমরা নিয়ে নিয়েছিলাম এই গ্রিন কালারের কুরকুরে। আর এটাকে গ্রিন কালারের ফুড হিসেবে ধরাই যেতে পারে, বিকজ এটার প্যাকেটটা ছিল গ্রিন। মানে পাতি বাংলায় গ্রিন কালারের কুরকুরেটা খেতে ইচ্ছা করছিল, আর কিছু না। আর এই কুরকুরে আলাদা করে কি রিভিউ দেবো, কুরকুরে যেমন খেতে হয় তেমনই। আর এখন ফাইনালি আমরা এখন করতে চলেছি রাতের ডিনার, সেটা হলো গ্রিন কালারের চিকেন দিয়ে। আর এটার পুরো রেসিপি যদি তোমরা দেখতে চাও, তাহলে তোমরা পেটুক রেসিপি চ্যানেলে এটা পেয়ে যাবে। তো গাইস, ফাইনালি আমাদের সামনে এখন চলে এসেছে রাতের ডিনার। তো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে গ্রিন চিকেন, আর এটা হচ্ছে গ্রিন কি বলে নান, নরমাল নান। মানে যাই হোক, এখানে গ্রিন আছে তাই বললাম, মানে নর্মাল নান। তো শসা আছে সাথে। তো চলো ট্রাই করে দেখি। আর বাই দ্য ওয়ে, আমার এই গেট আপটা চেঞ্জ করতে বাধ্য হয়েছি, বিকজ বিশাল টায়ার্ড হয়ে গেছিলাম, আর দিচ্ছিল না। তো ভাবলাম ফ্রেশ হয়েই খাই, বাট দেখো মুখে মেকআপ এখনো তোলা হয়নি। তো এবার আমি ডিনারটা সেরে নিই, আর ও খাবে না, বিকজ ওর পেট ভেসে গেছে পুরো খেয়ে।
তো ফাইনালি আমাদের এখন ডিনার ডান। আর এখন আরেকটা জিনিস বাকি আছে, সেটা হলো খাওয়ার পরে হজম Sprite। করার জন্য আর কি। তো এই দেখো দেখো মাথায় আমি গ্রিন গার্ডারও লাগিয়েছি। যাই হোক, জামাটা তো ব্লু হয়ে গেছে। টায়ার্ড হয়ে গেছি গাইস, আর ভালো লাগছে না। খুলি, জানি না ভিডিওটা কেমন হয়েছে, এরকম ফার্স্ট টাইম আমরা ট্রাই করছি। ভালো লাগলে লাইক চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরকম টাইপের ভিডিও দেখতে চাইলে নিচে কমেন্ট করে দিও। তো যাই হোক, এখন এই ভিডিওটা এতটা অবধি। দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিওতে। গুড নাইট।